Hopefully you heard that. That was a good one. Hi everyone, welcome to today's video. Ajke ekta surprise for you guys. We actually opened a new branch of Remove Pain Clinic. সেটা এখন মন্দিরতলা হাওড়া নবান্নর ঠিক পাশেই। আজকে উনি আমাদের ফার্স্ট পেশেন্ট। ওনার কিছু একটা শর্ট হিস্ট্রি আছে, আপনাদের সামনে সেটা প্রোভাইড করবেন। আর তারপরে আমরা এখানে ওনাকে একটু ঘাড়টা দেখে নেব, একটু শোল্ডারটা দেখে নেব, হাউ হি ইজ ডুইং, অ্যান্ড দেন উইল গো ফ্রম দেয়ার। সো আপনার কি অসুবিধাটা কি হয়েছে এখন? অসুবিধাটা হচ্ছে বডি পেনের একটু সমস্যা। আচ্ছা। কাঁধে, লেফট শোল্ডারে, দুটো নিতে একটু প্রবলেম। আচ্ছা। একটা আগে থেকে একটু ব্যথা করতো, সেটা আমি নেগলেক্ট করে গেছি। আর তারপরে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দুটো নিতে প্রেসারের মানে আর একটু বেশি ব্যথা চালু হয়। কারেক্ট। লেফট শোল্ডারে। আচ্ছা, তো ওনার যেটা বলছে হি ইজ ভেরি ইয়াং অ্যান্ড হি ইজ লাইক আর্লি 20s। তারপরে ওনার বছর দেড়েক ধরে ব্যথাটা শুরু হয়েছে, মাল্টিপল জয়েন্ট পেন। অ্যান্ড উই হ্যাভ টু অ্যাকচুয়ালি ফিগার আউট কি মাল্টিপল জয়েন্ট পেনটা হচ্ছে কি করে। আমরা অ্যাসেস করে ফিগার আউট করব যে হ্যাঁ ওনার ব্যথাটা এত 10-এর মধ্যে এত আছে। আপনারা যেটা শুনে শুনে বুঝে গেছেন, আমি যেইভাবে আমার প্রশ্ন হয় পেশেন্টদের ক্ষেত্রে, তো ওনাকেও সেই একই প্রশ্ন করে দেখব যে ওনার কোথায় কি ব্যথা, অ্যান্ড দেন উইল স্টার্ট দ্য ট্রিটমেন্ট। So don't go anywhere, since this is our very first video from Mondir Tola Remove Pain Clinic. Please give lots of love and like and share. As our patient was saying ki uni মাসখানেক আগে, right, less than a month ago ওনার একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হন, তারপরে ওনার ব্যথাগুলো আরও বেশি অ্যাক্সেন্চুয়েট করেন। তো আমরা ওনার ঘাড়ের কিছু একটু মোবিলিটিটা দেখে নিই। এদিকে কোথাও ব্যথা সেরকম না, এটাতেও সেরকম না, এবারে এই জায়গাটাতে। তো ওনার যেটা হচ্ছে ফ্রম দিস মোশন উই আর এবল টু আন্ডারস্ট্যান্ড দেন ওনার সিটি জাংশন ডিসফাংশন আছে। সো উই উইল গো উইথ আ লিটল বিট অফ আপার সার্ভাইকাল অ্যাডজাস্টমেন্টস, দেন উইল গো ফর সিটি জাংশন অ্যাডজাস্টমেন্টস। তারপরে দেখি ওনার কীরকম কী লাগে। অলরাইট, রিল্যাক্স থাকবেন, ঢিলা। হোপফুলি ইউ হার্ড দ্যাট ওয়াজ আ রিয়েলি নাইস ক্র্যাক। ভালো, ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না? অলরাইট, ঠিক আছে, রিল্যাক্স। Fantastic. ঢিলা, একদম ঢিলা, লুজ। ডান। দ্যাট ওয়াজ আ গুড ওয়ান। আমি এবার সামনে এসে আপনাকে ওই যেখানে প্রবলেম সেই প্রবলেমের জায়গাটাতে একটু দেখে নেব। রিল্যাক্স। অলরাইট, ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস। আপনি এখানে উপর হয়ে শুয়ে পড়ুন, আর একটু পিছন দিকে চলে যান, স্লাইড। হাত দুটো পাশে এরকম রেখে দিন ঘাড়ে। সুইট, ঠিক, একদম ঢিলা। ডান, রিল্যাক্স। দিস গাই ইজ ভেরি স্টিফ, খুব টাইট। আপনি লম্বা শ্বাস নিয়ে ছাড়ুন। লাভলি, লাস্ট ওয়ান। দেয়ার আর লট অফ ক্র্যাকস অ্যান্ড পপস ইন দ্য 21-year-old। এটা কিন্তু হওয়া অতটা উচিত নয়। আই থিঙ্ক এক্সারসাইজটা খুব একটা করা হয় না, জলও বেশি করে খাওয়া হয় না বোধ হয়, তাই না? কাজের মধ্যেই থাকে, হি ইজ ওয়ার্কিং। অ্যান্ড আপনি গুজরাতে কোথাও একটা কাজ করেন, তো হি ইজ ফুল টাইম ওয়ার্কিং। সো ইট মাইট বি পসিবল যে ওয়ার্কের স্ট্রেসে আর খাওয়া দাওয়াটা ভালো করে হয় না। ফিল হাউ মোবাইল ইট ইজ বেসিক্যালি। অতটা হচ্ছে না। ফ্যান্টাস্টিক। সো এখন কি হবে, হালকা হালকা একটা যা রেসিডুয়াল কিছু থাকে সেটা একটু এক্সারসাইজ দিয়ে জায়গাটা স্টেবিলাইজ করে দিলে ওগুলো চলে যাবে। ওনার একটা হাঁটুতে প্রবলেম আছে, বাঁ দিকের হাঁটুটা বেশি ব্যথা। আমরা দেখে নিই বাঁ দিকের হাঁটুটা কি অবস্থায় আছে। চিত হয়ে শুয়ে পড়ুন, ফেস আপ। লেগ লেন্থ টেস্টটা করে নিই। ডান বুড়ো আঙুলটা বাঁ বুড়ো আঙুলের থেকে একটু ওপর দিকে আছে, মানে ডান পাটা হালকা একটা মিসম্যাচ আছে। সো উই উইল ট্রাই টু recreate the same length. So let's do a little bit of a length tension. Hopefully audience, you have already heard the beautiful talocrural crack. That was awesome. Awesome, very good. Look at over here, ekdom duto thambar equal. I have not even touched the left knee. আপনি একটু হাঁটুটা দেখে নেবেন আগে বাঁ দিকে। আমি এখনো বাঁ হাঁটুটা টাচ করিনি, কিন্তু স্টিল ইফ ইউ হ্যাভ এনিথিং আমাদের জানা। ব্যথা একটু আছে এখনো। আচ্ছা, সো হি স্টিল হ্যাজ আ লিটল বিট অফ আ ক্র্যাক অ্যান্ড আ পেন। তো আমি দেখি, কিচ্ছু করতে হবে না, রিল্যাক্স। আমি জানি এটা আজকে আপনার ক্র্যাকিং অনেকটাই কমে যাবে। সো উইল ডু আ লিটল বিট অফ আ মাসেল রিলিজ করবো আমরা হ্যামস্ট্রিংয়ে।
আর কাফ মাসেল রিলিজ করব। তো এই দুটো মাসেল রিলিজ করে দেখি ওনার ক্র্যাকিং যেটা ছিল তো সেটা আফটার অ্যাক্সিডেন্ট তো সেটা কতটা কমেছে, তারপরে আমরা মাসেল স্টেবিলাইজেশন প্রোগ্রাম দিয়ে দেবো ফর কাপল মিনিটস অর সো। হ্যামস্ট্রিংয়ের কি ইনার হ্যামস্ট্রিং আউটার হ্যামস্ট্রিং আছে? তো আমরা মোটামুটি বাইসেপস ফেমারিসের দিকেই যাচ্ছি, উইচ ইজ অন দ্য ল্যাটারাল সাইড। সেমি মেমব্রিনোসাস আর টেন্ডিনোসাসটা অতটা এরকম অসুবিধা হয় না। যেহেতু ওনার পপলিটিয়াস মাসেলটা ইজ ভেরি ডিপ, তো ওটাকে রিলিজ করার জন্য শুধু ওটা দিলে মাসেলটা রিলিজ হবে না। তো আই হ্যাভ টু বি রিয়েলি লোকালাইজড অ্যান্ড ফোকাসড সো দ্যাট ওনার যে ক্র্যাকিং যেটা ইনস্টেবিলিটি থেকে আসছে সেটা আস্তে আস্তে কমে যায়। একবার উঠে বসে দেখে নিন কীরকম কী আছে। উঠে দাঁড়িয়ে সব কিছু করে পরে ইউ উইল ফিল অ্যাজ চেঞ্জ, মানে ফর শিওর। আপনার একটা বাঁ দিকে একটা টাইটনেস এখান থেকে ছিল, সেই জন্যই ওই জিনিসটা টান খাচ্ছিল আর কি। এরম একটা বল সবুজ বা ক্যাম্বিস, এই বড় রকম বল কিনে বসে পড়ুন হাঁটুর তলায় রেখে, কিপিং দ্য বল আন্ডারনিথ দ্য নি অ্যান্ড প্রেসিং ইট অ্যান্ড দেন স্লাইডিং ইট অ্যাক্রস ফর অ্যাবাউট ইঞ্চ টু আ কাপল অফ ইঞ্চ, রাফলি 4 minutes, ডুইং 4 times a day, মোটামুটি 4 মিনিট, দিনে 4 থেকে 6 বার। ইউ উইল সি দ্য চেঞ্জ ইনস্ট্যান্টলি। এটা করার পরে কতটা হাঁটু আপনার রিলিজ হয়ে যায় বা ব্যথা করে, এটা আপনি কয়েকবার করুন, তারপরে আপনি বলবেন। আরো যান আরো ডাউন। ওই একটাই শুধু এখানে কাট হচ্ছে, একখানা শুধু হচ্ছে। আরেকবার যান, হালকা একটা শুধু হচ্ছে। আচ্ছা, সো রাইট নাও মাল্টিপল ক্র্যাকিং এর থেকে একটা জায়গায় একটা পয়েন্টে এসছে ওনার ক্র্যাকিং। আই উইল গিভ আ লিটল বিট অফ কোয়াড্রিসেপস অ্যান্ড হ্যামস্ট্রিং স্ট্রেংথ, লাইক কন্ট্রোল স্ট্রেংথ, তো ওইটাও আশা করি চলে যাবে। তো ওভারঅল যেটা আমরা দেখলাম, ওনার এই ব্যথাটা তো অলরেডি গন, ঘাড়ের যে ব্যথাটা নিয়ে এসেছিলেন, হাঁটুর যে মাল্টিপল জয়েন্ট প্রবলেমে যে ক্র্যাকিংটা হচ্ছিল সেটা গিয়ে একটা অ্যাঙ্গেলে একটা পজিশনে গিয়ে দাঁড়িয়ে আছে। সো হাউ আর ইউ ফিলিং ওভারঅল এই রকম এই ঘাড়ের এই জায়গাটা আর হাঁটুটার যেরকম নিয়ে এসেছিলেন? অনেকটা ওকে লাগছে পুরো এইটা, আর এটাও হালকা আছে। আমি এতটা লাগবে। আচ্ছা, do not forget to love us and share, and then all our phone numbers and contact information are in the link in the description box, or somewhere you will find it if you are on Facebook. All right, thank you so much, bye.